ছুঁয়েই দিল পুনো আমি পুরো শক্তি অবতীর্ণ বনি বাজারে হরিনাম মহামন্ত্র চাইব দাঁড়ে দাঁড়ে জীব করে ভাসাইব প্রেমেরই বন্যায় প্রেমের ডগমগ সবে ধরণী লুটাবে তাপ দূরে গিয়ে নির্বাণ লভিবে আমিও এই অনার কিন্তু নামে আস্বাদ লই পরে আরো ভক্ত সঙ্গ রয়ে তারে নিরন্তর রহিব সেথায় কি বিচার করে রাজত্ব আমার কেন উচিত হরিনাম মহামন্ত্র লবে যেই নয় সপ্ত জন্ম অপরাধ বুঝিবে চার করিবে তার কেন
আমি কি বা করি? আমি কি যাব, ফিরে যাব রাজ্য বটে না প্রভুর ছাড়ে? আচ্ছা ভার পরিবে অনেক, আমি দেখো পূর্ণ করে ওই মন্দিরের দ্বার। বলো কে করবি? এত শক্তি তার নামের প্রভাবে প্রভু জীব উদ্ধারিবে। নাম মধু হতে কেমনে ভুলিবে এমন অসম্ভব কার্য মম মনে নাকি থাকে। মম অঙ্গীকার রাজা পরীক্ষিত যাবে কাটিবারে ধরিল আমার বুঝি অভিপ্রায় স্মরণ লাইন আমি প্রাণী মায়া অর্থপর তারি স্থান বেঁধে নিল তাহারি ঠকাছে স্বর্ণকার দোকান অপর সুপার যথা তথাটি এই তারি স্থান মোর রথে অধিকার তবে কেন চিন্তা করো হে ধর্মরাজ। তবে প্রযুক্তি আমার প্রভুর বিনাম কে প্রকৃতি হইয়া তাহা বুঝিব হরিব সাধুর চুল দাড়ি রেখে খণ্ড সাধু হইয়া ফিরিব হরিনাম মাহিত্য যাতে দেখো নাকি মানে শোনাইব এই বাক্য সুযুক্তি পিতা মাতা নাকি মানে গুরুজন নারী বাচ্য পিতা করে রোগা ভক্তি করাইয়া আমি মাতাইব সব এটি কেটে করিব আমি রোগের পরশে প্রেম শূন্য অজাল হবে ভক্তি হবে হাজার রক্ত খাইব খুব জলে যাজরিক ব্রাহ্মণের দোকানি বানায় মিষ্টান্ন খাওয়াইব বাজারে যাতে ভক্তি পায় আমার কল্যাণে ওহে কলিরা মম দক্ষিণের দ্বার যদি তুমি করো পূর্ণ নাহি রবে জীবনে তোমার প্রসাদে। কিন্তু শোনো ধর্মরাজ মাধুর্যে ভক্তে মোর রাখি অধিকার ঐশ্বর্য
গন্তব্য স্থানে চলো এবার আমরা